সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল এক্সপার্ট চ্যানেলকে এবং বেল আইকনে ক্লিক করুন লেটেস্ট টেকনোলজি ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, টেকনিক্যাল এক্সপার্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বা একটি নতুন টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেটা আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন, তবু আপনাদের বলছি যে বিষয়টি বা যে ট্রিক্সটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে যে আপনার মোবাইলে যখন কল আসবে, ইনকামিং কল, তো সেই কলে আপনার রিংটোন সেট করবেন, সেটা ভিডিও রিংটোন আপনাদের কিভাবে সেট করতে হয় সেটা আপনাদের আজকে ভিডিওতে দেখাবো। অনেকে মনে চাইছে যে আমার মোবাইলে যখন কল আসে তখন যেন ভিডিও মানে রিংটোন বাজে, অর্থাৎ আমি ভিডিও রিংটোন সেট করব, যে এটা ভিডিও রিংটোন, সেটা কল আসলে সেই ভিডিও রিংটোন যাতে বাজে। তো আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি আপনারা দেখবেন, দেখার পর আপনারা অবশ্যই সেটি সেট করতে পারবেন। সেটা কীভাবে, তো চলুন বন্ধুরা আপনাদের দেখায় যে ভিডিও রিংটোন ইনকামিং কলে কীভাবে সেট করতে হয়। তো তার আগে একটি কথা বলে নিই, যারা এখন পর্যন্ত এই টেকনিক্যাল এক্সপার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ যখন আমি আপনাদের সামনে ভিডিও আপলোড করব আপনারা সর্বপ্রথম সবার আগে সেই ভিডিওটি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা আপনাদের দেখায়। তার জন্য আমি মোবাইলে যাচ্ছি আপনাদের, তো আমি মোবাইলে চলে যাচ্ছি। মোবাইলে চলে এসেছি। মোবাইলে এসে এখানে আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটির নাম আপনাদের বলে দিচ্ছি। সেই অ্যাপ্লিকেশনটি হচ্ছে, লিখবেন আপনি যখন প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে, মানে সার্চ বারে গিয়ে সার্চ দেবেন VYNG লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে একটা চলে এসেছে VYNG ভিডিও রিংটোনস, সেখানে সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করে আপনাদের সেটাকে ইনস্টল করে নিতে হবে। আমার এই ভিডিও দেখার জন্য সময় লাগবে, নেটের প্রবলেম রয়েছে, তার জন্য আমি আগে থেকেই সেটা ইনস্টল করে রেখেছি। ইনস্টল করার পর আপনাদের সেটাকে ওপেন করে নিতে হবে। তো সেটা ওপেন করে দিচ্ছি। তার আগে একটা কথা বলে নিই, এখন আমি ওপেন করব তো ডাইরেক্ট চলে যাবে অ্যাপ্লিকেশনের ভিতরে, অর্থাৎ আমি এখন এখানে সেটা ওপেন করছি। ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে গেছি, এইখানে চলে এসেছি। কিন্তু আপনাদের সেটা দেখাবে না, কারণ যে কোনো অ্যাপ্লিকেশন যখন আপনি ওপেন করবেন সর্বপ্রথম আপনাদের কাছে একটি পারমিশন চাইবে যে কোনো অ্যাপ্লিকেশনে। তো এই অ্যাপ্লিকেশনে অনেকগুলি পারমিশন চাইবে, সেই পারমিশনগুলি আপনি দিয়ে সেটা সিলেক্ট করে দেবেন। এরকম ইন্টারফেস আসবে, আপনার মোবাইল দিয়ে সেটাকে লগ ইন করে দেবেন, এরকম ইন্টারফেস আসবে আপনাদের। এখানে আপনি যে কোনো ভিডিও আপনি রিংটোন সেট করতে পারবেন আপনার মোবাইলে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনি মারাঠি, পাঞ্জাবি, যে কোনো রোমান্টিক, বলিউড, সোলো বলিউড, তামিল, যে কোনো ভিডিও আপনি এখানে ফানি ভিডিওর রিংটোন আপনি মোবাইলে সেট করতে পারবেন। আপনি যদি আপনার ধর্মীয় ভিডিও সেট করতে চান, আপনি হিন্দু, ইসলাম, খ্রিস্টান, আপনি যে কোনো সিলেক্ট করতে চান, আপনি একটা ধর্মীয় দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি বাজছে। তো তার একটা কথা বলে নিই যে ভিডিওটির নিচে কিভাবে ভিডিওটি আমি সিলেক্ট করব বা আমার রিংটোনে সিলেক্ট করব, তার জন্য আপনাদের যেটা করতে হবে, সর্বপ্রথম ভিডিওটি ওপেন করে নিতে হবে। আপনার যে ভিডিওটি ভালো লাগবে সেই ভিডিওটি আপনি ওপেন করে নেবেন। ধরেন যে আমার এই ভিডিওটি ভালো লাগছে, তো আমি এই ভিডিওটি ওপেন করছি। ভিডিওটি ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি চালু হবে, তার নিচে এখানে দেখতে পাচ্ছেন কল আইকন একটি দেওয়া রয়েছে, সেই কল আইকন আপনি ক্লিক করে আপনার রিংটোনটা সেট করে নিতে পারবেন। তো আপনি এখানে কল আইকনে ক্লিক করবেন, এই কল আইকন নিচে দেখতে পাচ্ছেন একটি কল আইকন রয়েছে, সেই কল আইকনটিতে সিলেক্ট করে আপনি আপনার ভিডিওটি সিলেক্ট করে নিতে পারবেন। এবং সিলেক্ট করার পর আপনার রিংটোনটা সেট হয়ে যাবে। যখন আপনার মোবাইলে ফোন আসবে তখন আপনার মোবাইলে অবশ্যই সেটি বাজতে থাকবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই সেটা বুঝে গেছেন। তারা বোঝাতে কোনো অসুবিধা রইল তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কীভাবে বা সেট করতে হবে। কি আপনাদের বলে দিলাম যে ভিডিও রিংটোন চালু হওয়ার পর লিখে দেন কল আইকন রয়েছে, সেই কল আইকনটিতে আপনি সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বার দিয়ে এখানে
কি সিলেক্ট করতে পারবেন। আপনার যখন ভিডিও মানে রিং আপনার কল আসবে যখন, তখন আপনার অবশ্যই সেটি ভিডিও রিংটোন বাজবে আপনার মোবাইলে। তো বন্ধুরা আজকে আপনাদের এখান থেকেই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা আজকে এখান থেকেই দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।